তো আজকে ব্লগটা কিন্তু অনেক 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 অ্যামেজিং হইতে যাইতেছে। তো আজকে আমরা আমাদের যে রুফটপের খামার আছে, এই খামারের জন্য কিন্তু তোমার বেশ কিছু খেলনা তৈরি করব। তো আমি আমার ভাইকে সাথে নিয়ে আসছি, ও কিন্তু পাখির খেলনা খুব সুন্দর করে বানাতে পারে। তো আমরা কিছু ডাল তোমার সিলেক্ট করে নিছি, তো কিছু ইউনিক ডাল ছিল। তোমার এই ডালটা দেখতে পাইতেছো যে একদম ইউনিক ডিজাইন, এমনকি অনেক ধরনের ভালো ভালো ডাল ছিল। তো এই ডালগুলো কিন্তু পাওয়া গেছে আমাদের যেই তোমার বিভিন্ন গাছগুলো ছিল, ওই গাছগুলো কিন্তু তোমার ছাঁটাই করা হয়েছিল। গাছ অনেক বড় হয়ে গেছিল, আর ওগুলোকে কেটে না দিলে তোমার নতুন করে ডাল আসবে না আর ফল টল আসবে না। তো এই কারণে কাটিং করা হয়েছিল, আর আমরা বেশ কিছু ডাল পাইছি। তো আমরা কিছু রশি নিয়ে আসছি, অ্যান্ড দেন খেলনা বানানোর জন্য যেই যেই তোমার উপকরণ দরকার ওগুলো নিয়ে আসছি। এর আগেও কিন্তু কয়েকটা খেলনা বানানো হয়েছিল পাখির জন্য, তো এবার বেশ কিছু তোমার খেলনা তৈরি করব। তো খেলনাগুলো তৈরি করার প্রসেসটা তোমাদের সাথে আজকের ডেইলি ব্লগে শেয়ার করব। তো আমরা সবগুলা যেই ডাল আমাদের প্রয়োজন ওগুলো তোমার কাটিং করে নিতেছি, কাটিং করে একটা ভালো শেপ দিব। তো শেপ দেওয়ার পর এই ডালগুলাকে তোমার আমরা যে রশি টসি আনছি আর যে ইকুইপমেন্ট গুলো আনছি ওগুলো দিয়ে দোলনা, তারপর বিভিন্ন ধরনের খেলনা তৈরি করে দেবো পাখির জন্য। তো এই প্রসেসে করলে হবেটা কি, পাখিরা কিন্তু তোমার বসার জন্য জায়গা প্রয়োজন হয়, পাশাপাশি তোমার ওরা দোলনা খেতে বা তোমার একটা প্লেস, ওদের এনভায়রনমেন্ট খুব ম্যাটার করে যদি তোমার পাখিগুলোকে তুমি সুস্থ সবল রাখতে চাও। তো এই কারণে কিন্তু আমরা ভালো ভালো ডালগুলো নিয়ে নিয়েছি, একদম ন্যাচারাল। তো এগুলো কিন্তু তোমার প্লাস্টিকেরও দেওয়া যায়, কিন্তু এগুলো প্লাস্টিকে দিলে হয় কি পাখির একটা ন্যাচারাল ভাইব থাকে না। তো আমরা এক এক করে সবগুলোকে দোলনার জন্য রশি দিয়ে বেঁধে নিচ্ছি, এবং তোমাদের সবগুলো প্রসেস দেখাচ্ছি কিভাবে খেলনাগুলো তৈরি করা হইতেছে। তো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো আমাদের প্রথম খেলনাটা কিন্তু প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এরকম ভাবেই আমরা কিন্তু এক এক করে এক একটাকে বিভিন্ন ডিজাইনে তোমার সাজিয়ে নিব। তো আমাদের সবচেয়ে তোমার প্রথমে যে কাজটি করতে হবে, এই দোলনাগুলোকে ভালো মতো তোমার বেঁধে নেওয়ার জন্য সবগুলোর জন্য আমরা রশি কাটিং করে নিতেছি। তো রশিগুলো কাটিং করা হয়ে গেলে সবগুলো তোমার ভালোভাবে বেঁধে নিব আমরা দোলনাগুলো। তো দোলনাগুলো বেঁধে নেওয়ার পর আমরা উপরে যে বাঁধবো, ওই বাঁধার জন্য তোমার গিট দিয়ে দিতেছি ভালো মতো দুপাশে দুই প্রান্তে। তো এইটা গিট দিয়ে দিতেছি, এই যে আলাদা আলাদা করে কেটে নিচ্ছি, এই আলাদা আলাদা কাটিং রশিগুলো দিয়েই তোমার আমরা ভালো মতো মজবুত করে আমাদের যে মাস্টার কেজটা আছে, মাস্টার কেজের উপরে তোমার ভালোভাবে বেঁধে দেবো, যাতে এটা দোলনাটা সুন্দর মতো স্টেবল ভাবে থাকে আর সুন্দর মতো তোমার টাইট হয়ে এখানে থাকে, যাতে কোনো ধরনের সমস্যা না হয়। তো আমরা এখন আমাদের সবচেয়ে সুন্দর আর ইউনিক খেলনাটা যেটা তৈরি করতে চাইতেছি ওইটার কাজ হয়ে শুরু হয়ে গেছে। তো এই যে খেলনাটা আছে এটা পুরোটা আমরা এখন বেঁধে নেব। তো বেঁধে নেওয়ার পর এটাকে তোমার এসে আমরা একটা ইউনিক ডিজাইনের মতো করতেছি। তো আমাদের অ্যাগ্রো ফার্মের যত ধরনের তোমার মেডিসিন রিলেটেড টপিক আছে, দেন তোমার পাখির ট্রিটমেন্ট, পাখির জন্য খেলনা তৈরি করা, তারপর তোমার পাখির খাবারের যেই রুলস রেগুলেশনগুলো আছে, তো এই সব ধরনের আপডেটগুলো যদি তোমরা পেতে চাও, টিপস অ্যান্ড তোমার সাজেশন, তাহলে আমার ভাইয়ের চ্যানেলটিও তোমরা চেক আউট করতে পারো। তো ওইটা এনআরটি অ্যাগ্রো ফার্মস অ্যান্ড লিমিটেড। আর আমার এখানে তোমার ডেইলি ব্লগস দেওয়া হয়, তো আমার দৈনন্দিন জীবনে যা কিছু হচ্ছে সো ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো আমার এখানেও কিন্তু ইনশাল্লাহ আপডেটগুলো পাবে। তো যারা এখনো আমার চ্যানেলটি তোমার ফলো করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দাও, যেহেতু ফলো না করলে কিন্তু তোমরা নেক্সট আপডেটগুলো পাবা না। তো নেক্সটে কিন্তু আমাদের আরো অনেক ধরনের অ্যামেজিং তোমার আপডেট আসতে যাইতেছে। তো আমরা কিন্তু নেক্সট আপডেটে তোমার আরো কিছু গার্ডেনের তোমার অ্যাড করব। তো গার্ডেনে ফুল টুল আনার চিন্তা ভাবনা আছে, দেন তোমার আরো পাখি টাকি অ্যাড করার ইচ্ছা আছে। তো আর আমাদের কিন্তু তোমার যে ইনডোর সেটআপ আছে, ইনডোর সেটআপে কিন্তু পাখি আছে। তো পাখির পাশাপাশি কিন্তু আমরা যে হ্যান্ড ফিডিং এর যে আছে প্যারট, তারপর লাভ বার্ড, এগুলো কিন্তু হ্যান্ড ফিডিং করাই। আর তোমার যে মাছের যে সেটআপটা আছে, তো ওইখানে কিন্তু অনেক এক্সোটিক তোমার অ্যাকুরিয়ামের সেটআপ দিছি আমরা ইনশাল্লাহ। তো ওইটাতেও কিন্তু অনেক ধরনের মাছ আর অনেক এক্সোটিক জিনিস আনবো। তো এই সবগুলো আপডেট যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই ফলো করে রেখো। তো এক এক করে কিন্তু আমাদের কাজগুলো মোটামুটি আজকে অনেক আগে গেছে। তো দেখতেই পাইতেছো আমাদের সবগুলা দোলনা কিন্তু রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এই যে আমাদের মাস্টার কেজ, তো এই মাস্টার কেজে সবগুলোকে নিয়ে যাব এক এক করে, আর সবগুলোকে আস্তে আস্তে আমরা সেট আপ করে দেব। তো চলো আমরা যেই সেটআপগুলো আছে ওই সেটআপগুলো নিউ সেটআপগুলো দিয়ে দিই। আগেই কিন্তু আমরা মাস্টার কেজে আরো দুইটা খেলনা তৈরি করছিলাম। তো ওই দুটো খেলনার মধ্যে কিন্তু আমাদের পাখিগুলা অনেক তোমার হ্যাপিলি খেলতেছিল, কিন্তু যেহেতু আমাদের অনেকগুলো পাখি হয়ে গেছে আর তোমার খেলনা খুব কম হয়ে গেছে, তো এই কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যে বসার জন্য ফাইট করে। তো চলো আমরা এখন আমাদের যে মইটা আছে ওই মইটা নিয়ে খাঁচার ভিতরে যাই, আর সবগুলো দোলনাকে এখন আমরা এক এক করে ভালো মতো তোমার সেটআপ দিয়ে
দিয়ে দিই। তো পাখির এই যে মাস্টার কেসটা আছে এটা তার অনেক ধরনের কাজ আছে তোমার, আমরা আরও অনেক নতুন নতুন প্ল্যান করতেছি কি কি করা যায়, তো সবগুলো আপডেটই তোমরা ইনশাল্লাহ পাবা। তো চলো এখন আমরা আমাদের যে এই কাজগুলো আছে সবগুলো কমপ্লিট করে দিই। তো ফার্স্টে প্ল্যানিং করতেছিলাম আমার ভাইয়ের সাথে যে কোন কোন প্লেসের মধ্যে তোমার এগুলা যে সেট করলে সবচেয়ে ভালো হয়। তো আমরা ভাবলাম যে যেই দুইটা খেলনা আছে ওই দুইটার পাশাপাশি আমরা সবগুলা দিব। তো দেওয়ার পর আমরা সিরিয়াল ওয়াইজ যেই জায়গায় আমাদের নেটটা আছে শেডিং নেট, ওই নেটের এদিক দিয়ে সবগুলো দিয়ে দিব। কজ খালি জায়গাটা যেটা রাখছি আলো বাতাস আসার জন্য ওইটার মধ্যে যদি আমরা এই কাঠের আর এই রশির এটা দিয়ে দিই তাহলে বৃষ্টি টিষ্টি হইলে কিন্তু তোমার এগুলো নষ্ট হয়ে যাবে। তো এই কারণে যেই জায়গার মধ্যে পলি আমরা শেডিং নেটটা ইউজ করছিলাম তো ওই জায়গাগুলোতেই আমরা পাশাপাশি এই দোলনাগুলো সেট করে দিছি। তো এই দোলনাগুলো সেট করে দেওয়ার পর এটা কিন্তু তোমার এনভায়রনমেন্টের সাথে অনেক সুন্দরভাবে একটা ন্যাচারাল ভাইব দিবে। পাশাপাশি যে পাখিগুলো আছে ওগুলো এটাতে বসতে পারবে, ওদের পাটায় কোনো স্ক্র্যাচ পড়বে না, আর ওরা যেহেতু এটা দোলনাটার মধ্যে দোল খেতে পারবে তো এই কারণে কিন্তু ওরা অনেক হ্যাপি থাকবে। গস তোমার একটা প্লেফুল একটা এনভায়রনমেন্ট তৈরি হবে। তো চলো আমরা সবগুলো কাজ আমাদের কমপ্লিট করে ফেলি। তো কমপ্লিট করে তোমাদেরকে দেন আরও নেক্সট আপডেট দিতেছি। তো এক এক করে কিন্তু আমরা আমাদের যতগুলো খেলনা তৈরি করছিলাম সবগুলো খেলনা তোমার আমাদের মাস্টার কেজের মধ্যে সেট আপ দিয়ে দিছি। তো দেখতে কিন্তু অ্যামেজিং লাগতেছে, আর পাখিগুলোও খুব তোমার এখানে কমফোর্টেবল আর প্লেফুল হয়ে গেছে। তো ইনশাল্লাহ তোমাদের নেক্সট ভিডিওতে আরও অনেক আপডেট দিব। তো সকালে আসছিলাম কাজ করতে করতে কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর তোমরা নেক্সট আপডেট পেতে চাও তাহলে অবশ্যই ফলো করে দিও। তো আজ চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন কোনো কিছু নিয়ে নতুন কোনো আপডেট নিয়ে।